বন্যা আরও ভয়াবহ রূপ নিচ্ছে সিলেটে। জকিগঞ্জে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে কুশিয়ারার পানি। এতে নতুন করে প্লাবিত অন্তত ৮০টি এলাকা। জেলা জুড়ে পানিবন্দী লাখো মানুষ। আশ্রয় কেন্দ্রগুলোতে খাবার ও বিশুদ্ধ পানির সংকট চরম আকার ধারণ করেছে। বন্যার অবনতি হয়েছে সুনামগঞ্জেও। জেলা শহরের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। এ যেন মরার উপর খাড়ার ঘা। প্রবল পানির তোড়ে এবার বাঁধে ভাঙন। সকালে জকিগঞ্জে অমল শীত পয়েন্টে ভেঙে যায় কুশিয়ারার বাঁধ। জকিগঞ্জ সদরের পাশাপাশি উপজেলার বীরশ্রী, সুলতানপুর, খলাছড়া ইউনিয়নের অন্তত ৮০টি গ্রাম প্লাবিত হয়েছে। বিপদসীমার ওপরে রয়েছে সুরমার পানীয়। ভোগান্তি চরমে বানভাসী মানুষের। প্রস্তুত রাখা হয়েছে ৩২৬টি আশ্রয় কেন্দ্র। এর মধ্যে ৯৫টি আশ্রয় কেন্দ্রে ৭,০০০-এরও বেশি বন্যার্ত আশ্রয় নিয়েছেন। সেখানে দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট। বাসা থাকি বারল যায় না, বারইলে দেইন না পাকি পানি পাই, খাওয়ার পানি নাই, গোসলের পানি নাই, আর এই পানি বন্দি আমরা। মন্ত্রীও তোমরা খাবার দিল গিয়া কিচ্ছু দিব না, দিছে না। ৩ দিন ধরে কারেন্ট নাই, ফ্রিজ সব বন্ধ। বন্যার আরও অবনতি হয়েছে সুনামগঞ্জে। ছাতক দোয়ারা বাজারের পর এবার জেলা শহরেও ঢুকে পড়েছে পানি। শহরের ওয়েজখালী, নতুনপাড়া, শান্তিবাগ ও কালীপুর সহ বেশ কয়েকটি এলাকার মানুষজন পানিবন্দী হয়ে পড়েছেন। ঘরবন্দি আছেন দোয়ারা বাজারের বাসিন্দারা। এলাকা ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছেন অনেকেই। আবর্জনা, ওই যে পরিবেশ দূষণ, সম্পূর্ণ এই পানি দূষিত। একটু পানিও বালা নেই এখানে। ফুল দরিয়ার উপরে কোন বালা দিনে কিতা ওইব জানি না রে শুনো। ভারতের মেঘালয়ে বৃষ্টি অব্যাহত থাকায় নতুন করে পানি বৃদ্ধির শঙ্কা রয়েই গেছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ। সহকর্মীদের কাছ থেকে জানবো সবশেষ তথ্য। সিলেট থেকে যুক্ত হচ্ছেন মাহবুবুর রহমান রিপন। বন্যা পরিস্থিতির অবনতির কারণ আসলে কি? অসহায় মানুষের জন্য ত্রাণ সহায়তা কেমন চলছে? দেবাশিস, মূলত বন্যা পরিস্থিতির মূল কারণটি হচ্ছে পানি নামার ধীর গতি। যদিও পাহাড়ি ঢল কিছুটা কম রয়েছে, কিন্তু পানি ধীরগতিতে নামতে থাকায় বন্যা রক্ষা বাঁধ যেগুলো রয়েছিল সেগুলো কিন্তু ঝুঁকিতে পড়েছে। একই অবস্থায় যে সকল বাঁধের সংস্কার করা হয়েছিল সেগুলোও কিন্তু এখন ভেঙে যাচ্ছে। আপনি জেনেছেন ইতিমধ্যে জকিগঞ্জে একটি বাঁধ ভেঙে গেছে। এই অঞ্চলটি ৬ দিন ধরে পানিবন্দী হয়ে পড়েছে এখানকার মানুষ। এইখানকার প্রায় ৬টি জায়গায় কিন্তু বাঁধ ভেঙেছে, সুরমার পানি এখানে প্রবেশ করেছে এবং এখানে যে অবস্থা এখন পর্যন্ত কিন্তু পানি কমছে না। সুতরাং পানিবন্দী মানুষের ভোগান্তি কিন্তু বেড়েই যাচ্ছে। আমরা একটু এখানকার লোকজনের সাথে কথা বলতে চাই যে কি অবস্থা, বন্যার পরিস্থিতি কেমন দেখছেন আপনারা? এর আগে এরকম কখনো দেখেছেন কিনা আপনারা? বন্যায় অনেক কিছু ক্ষতিগ্রস্ত হইতেছে। আমরা এলাকায় পানি বন্দি রইয়া এই পানিটা নামতে পারে নাই, এর কারণে অনেক কষ্ট লাগছে আমার কাছে। আচ্ছা, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা এবং কোনো কোন ধরনের সরকারি ভাবে কোন ধরনের সহযোগিতা, কোন আশ্রয় কেন্দ্র কিছুই দেওয়া হয় নাই। শুধু আমাদের এখানে সিলেট ফাঁসের এমপি সাহেব আইছেন, ভিজিট করিয়া গেছেন। তাই কয়েছেন এগুলা নিয়ন্ত্রণের বাইরা। যাই হোক, আমাদের ক্ষতিগ্রস্ত কম হচ্ছে, এর জন্য পরবর্তীতে এগুলা ডাইক বাঙ্গন যেগুলো হয়েছে এগুলা সংস্কার করে পরবর্তীতে দিবা। কিন্তু এখন পর্যন্ত যে বিভিন্ন এলাকা দিয়ে পানি ঢুকতেছে, এই ঢুকার কারণে হাওর এলাকা, বিভিন্ন এলাকার মানুষ অনেক কষ্টের মাঝে আছে, যেগুলা গরু বয়স নিয়ে কষ্টের মধ্যে আছে। প্লাস মানুষের সঠিক পানি পাইতেছে না, অনেক রোড গুলা ব্লক করতেছে। দেবাশিস, শুনছিলেন যে মানুষ আসলে ভোগান্তিতে পড়েছে, কিন্তু যে পরিমাণ সহায়তা সরকারের পক্ষ থেকে প্রয়োজন সেটা কিন্তু মানুষ পাচ্ছে না। ধন্যবাদ রিপন যুক্ত হওয়ার জন্য। সুনামগঞ্জ শহর থেকে যুক্ত হচ্ছেন আমিনুল ইসলাম। আমিনুল, শহরের কি অবস্থা? বানবাসীদের সহায়তা কেমন চলছে? এখন পর্যন্ত কোনো একটা উন্নতি নেই, বরং যত সময় যাচ্ছে তত কিন্তু অবনতির দিকে যাচ্ছে সুনামগঞ্জের পরিস্থিতি। এই মুহূর্তে আসলে আমরা সুনামগঞ্জের বেতগঞ্জ বাজার সড়ক যেটি
সেখানে রয়েছি। এখানকার অবস্থা কিন্তু বেতগঞ্জ বাজার সড়ক যেটি সেখানে রয়েছি, এখানকার অবস্থা কিন্তু যত সময় যাচ্ছে সড়ক যোগাযোগ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখনো দু একটি হিউম্যান হলার এবং থ্রি হুইলার জাতীয় যেসব যানবাহন রয়েছে সেগুলো চলাচল করছে, কিন্তু অন্যান্য যেসব যানবাহন রয়েছে একটু নিচু ধরনের সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে। এবং এখানকার যে হাওরগুলো রয়েছে সেখানকার বিশেষ করে ঝাওয়ার হাওর এবং দেখার হাওরের অবস্থা কিন্তু যত সময় যাচ্ছে পানির উচ্চতা বাড়ছে এবং ক্রমশ এর নিম্নাঞ্চল যেগুলো রয়েছে সুনামগঞ্জের সেগুলো ডুবিয়ে দিচ্ছে। এবং এই অবস্থা চলতে থাকলে কিন্তু একটি বড় ধরনের বন্যার আশঙ্কা করছেন সুনামগঞ্জবাসী। এখন পর্যন্ত আসলে তেমনভাবে ব্যাপকতা নেই ত্রাণ সরবরাহের। এবং ছাতকের অবস্থা কিন্তু আমি বলবো উল্লেখযোগ্য। এই ক্ষেত্রে ছাতকে কিন্তু যারা রয়েছেন তারা বানভাসীদের অবস্থা খুব একটি ভালো নয় বললেই চলে। এবং দোয়ালা বাজার এলাকায়ও কিন্তু ব্যাপক পানিবন্দী হয়ে পড়েছেন মানুষ। সাধারণ মানুষের মধ্যে যেসব শুকনো খাবার বিতরণের কথা সেখানে ত্রাণ সরবরাহের অপ্রতুলতা রয়েছে সেটি বলছেন এখানকার স্থানীয় মানুষজন। তবে এখনো পর্যন্ত বলবো যে ভারী বৃষ্টিপাত বন্ধ রয়েছে, তবে উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল সেটি অব্যাহত থাকার কারণে সুরমায় কিন্তু বিপদসীমার উপরেই পানি রয়েছে। এখন পর্যন্ত 18 সেন্টিমিটার উপরে রয়েছে বিপদসীমার। তো সেই ক্ষেত্রে আসলে যত সময় যাচ্ছে তাহিরপুর উপজেলা এখনো বিচ্ছিন্ন রয়েছে সুনামগঞ্জ সদরের সঙ্গে, এবং যত সময় যাচ্ছে দোয়ারাবাজার, তাহিরপুর, ছাতকের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। এবং আজকে নিয়ে তৃতীয় দিন সুনামগঞ্জ সদর উপজেলায় কিন্তু বেশ কিছু এলাকায় পানি ঢুকে পড়েছে। এই ছিল সুনামগঞ্জ থেকে। ধন্যবাদ আমিনুল যুক্ত হবার জন্য। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।